35,000 টাকা দিয়ে ভাই এই ফ্রিজ ভাই কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ ভাই। ডাবল ভাই, এটা দেখলে ভাই মন ভরে যাবে। দেখেন এই ফুল প্যাকেটে সহ দিয়ে দিছে, দেখেন। আর এই সাইডে দেখেন না ভাই, সেই ডিসপ্লে সব ভাই, একদম ডিসপ্লেতে সবকিছু শো করবে। নন ফস্টের মধ্যে ডয়ার সিস্টেম। এই দেখেন এই বড় প্যাকেট ভাই, সেই মানে সেই। এই দেখেন 162 লিটার, এটার দাম পড়বে 18,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি। এটা কিন্তু আবার টাচ টেম্পারেচার শো করতেছে, দেখেন। 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা এবং কুরিয়ার ভাড়া ফ্রি। আরটা এটা হলো আরাবিয়ান ডিজাইন, উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল। এটার দাম পড়বে আপনার 31,500 টাকা ভাই। পুরো সেই জোরস। এটা হলো ফ্রুট বক্স, ভেজিটেবল বক্স, ট্রে কমপ্লিট সব দেওয়া ভাই। এটা এগুলো দেখার মতো একটা ফ্রিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে বিভিন্ন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আদিবা এন্টারপ্রাইজ। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনাগাঁও পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন, এন্ড লাইক তো মাস্ট। তো বন্ধুরা আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানির ঈদের পরে এটা হলো আমার প্রথম ভিডিও। আজকে সেরা দামে আপনাদের কিছু আনকমন ফ্রিজ দেখাবো। যেমন প্রথমে আমি এখান থেকে দেখাই, এটা হলো স্যামসাং এর অরিজিনাল, স্যামসাং এর মেড ইন কোরিয়া। এটা হলো উপরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল। যেগুলো যারা নন ফস্ট ফ্রিজ পছন্দ করেন, এটাতে দেখেন একদম কাগজ সহ সব কিছু, এখনো খোলা হয় নাই, খুলে দেখাচ্ছি যে দেখেন চাবি সহ সব কমপ্লিট আছে, একদম ইনটেক। এগুলো হলো ইম্পোর্ট অকশনের। হ্যাঁ, এটা হলো আপনার এই বরফের, যখন আপনার এটা বরফ হবে, যখন এটা চাপ দিবেন বরফগুলো আসে এখানে ডয়ারে জমবে, ঠিক আছে। ছোট ফ্রিজের মধ্যে, হ্যাঁ ছোট ফ্রিজের মধ্যে। এটার দাম পড়বে আমি বলি 27,000 টাকা। 27,000। আপনার আলো জামান চ্যানেলের নাম বললে, হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, 25 আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা এবং কুরিয়ার ভাড়া ফ্রি। হ্যাঁ, আজকে কুরবানের পরে প্রথম ভিডিও, যার কারণে ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি। তারপর এখানে একটা আছে দেখেন, এটা আরেকটা মডেল স্যামসাং এর। হ্যাঁ, এটাও নন ফস্ট একদম। দেখেন এখানে লেখা আছে নন ফস্ট, এই দেখেন লেখা আছে এখানে। দেখেন বরফের ইয়াগুলো দেখেন, এই কি সুন্দর। এই দেখেন পুরো সব কিছুই কমপ্লিট আছে, ডয়ার টয়ার সব একদম সব ক্লিয়ার, একদম ইনটেক, A to Z সব কিছু কমপ্লিট, কোনো কিছু মানে মিসিং নেই, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে আপনার 29,000 টাকা। আমরা চ্যানেলের জন্য 29,000, 29,000 না ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট। আলো জামার নাম বললে 5,000 ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে এটা আবার কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আজকে যাই মাল কিনবে না কেন ভিউয়ার্স, সবার কুরিয়ার ভাড়া ডেলিভারি থাকবে ফ্রি, এবং প্রথম সপ্তাহ হলে 5,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। যারা ফ্রিজ কিনবেন তারা 5,000 টাকা অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকাটা কন্ডিশনে। এখানে আরেকটা আছে, এটা হলো আপনার 2,500 টাকা। না ইউজ না, এগুলো হালকা একটু এক্সপোর্টের কারণে এটা আছে। এটা আমি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা আবার সব কিছু কাগজ টাগজ সব চাবি টাবি সব কমপ্লিট এখানে ভিতরে আছে। এটা আবার স্ট্যান্ড সহ কমপ্লিট আছে। এটা যদি কেউ নেয়, হ্যাঁ আপনার কমপ্লিট ডিসকাউন্ট দিয়ে আপনার পড়বে 23,500 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপর এখানে দেখেন ভাই, অনেকে আছে কারেন্ট বিলের জন্য বলে যে ভাই আমার কারেন্ট বিল বেশি আছে, মাত্র 150 থেকে 200 টাকায় কারেন্ট বিলে চালাবেন। স্যামসাং এর অরিজিনাল ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, অরিজিনাল 100% অরিজিনাল ডিজিটাল টেকনোলজি। এটা হলো 75,000 টাকা শোরুম প্রাইস আছে ভাই। এখন আমি কত রাখবো? 50, 40, 35? হ্যাঁ ঠিক আছে না ভাই, আরো কমাই দিলাম ভাই। কেউ যদি নেয়, কুরিয়ার ভাড়া তো ফ্রি থাকবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ফ্রিজের, স্যামসাং এর ইনভার্টার টেকনোলজির প্রত্যেকটা ফ্রিজে এগুলো থাকবে। তারপর এখানে একটা আছে, এটা ডবল ডোর, দেখেন ইলেকট্রা, স্যামসাং এর বা এটা একদম রানিং অবস্থায় আছে। এটা কিন্তু আবার টাচ। হ্যাঁ, এই দেখেন টেম্পারেচার শো করতেছে, দেখেন এটা হলো ডিপের, আর এটা হলো নর্মালের। দেখেন এখন ডিপের টেম্পারেচার আছে 18 ডিগ্রি, ঠিক আছে, আর নর্মালের আছে 5 ডিগ্রি। ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর। এই দেখেন ঠান্ডা, দেখেন পুরা, দেখেন মন শো পড়ে যাবে আপনার। কি ঠান্ডা দেখেন, হ্যাঁ ঠান্ডা সেই। তারপর এখানে দেখেন এই সেট হলো নর্মাল, সুন্দর। হ্যাঁ লাইটিং, এলইডি লাইট, এগুলো হলো এলইডি লাইট, ঠিক আছে, খুবই সুন্দর, একদম প্যাকেট সহ কমপ্লিট। কেউ প্রমাণ করতে পারবে না যে এটা ইউজ, 100% একদম আনইউজ। এটার প্রাইসটা হবে আপনার
আলাপ আলোচনার মাধ্যমে কথাবার্তার মাধ্যমে, ঠিক আছে? এটা প্রাইসটা আমি বলতে পারতেছি না। তারপরে দেখেন, হ্যাঁ অবশ্যই এগুলার যারা ফ্রিজ নেবেন স্যামসাংয়ের ফ্রিজগুলোতে 1 বছরের কম বেশার গ্যারান্টি থাকবে। হ্যাঁ না, এগুলো আসলে এর চেয়ে আর ডিসকাউন্ট দিয়ে পারতেছি না, যার কারণে আসলে সীমিত লাভে এটা সেল করতেছি। তারপরে এখানে আছে স্যামসাংয়ের, দেখেন স্যামসাংয়ের আমার এই মডেলের ভাই সেই এটা প্রায় 84-85 হাজার টাকা শোরুম প্রাইস আছে। এই দেখেন ডিজিটাল ইনভার্টার একদম ডাইরেক্ট অ্যালুমিনিয়ামের দিয়ে খোদাই করা লেখা, এটা মানে ডুপ্লিকেও প্রমাণ করতে পারবে না, ঠিক আছে? এই দেখেন আপনার ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার, ঠিক আছে? এই দেখেন ভাই ডাবল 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 ভাই, এটা দেখলে ভাই মন ভরে যাবে। দেখেন এই দুইটা ডবল, ঠিক আছে? আপনার আইস প্যাক, হ্যাঁ কুল প্যাকেটে সহ দিয়ে দিছে, দেখেন হ্যাঁ একদম। এই দেখেন প্রত্যেকটাতে প্যাকেটে গিয়া লাগানো একদম ডিমের ইয়া সহ একদম। আর এই সাইডে দেখেন না ভাই সেই ভাই, এটা কি ফ্রিজ নাকি ভাই ডাইরেক্ট নতুন বললে চলে। এটা প্রায় আপনার প্রায় 87-88, মানে আমি অনলাইনে দেখছিলাম 84 হাজার টাকা এটা প্রাইস আছে, ঠিক আছে? এটা যদি আমার থেকে কেউ নেয় ভাই, মানে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, মানে কুরিয়ার ভাড়া আমি দিব, দাম পড়বে 35। এটা 35 হাজার টাকা দিয়ে ভাই এই ফ্রিজ ভাই কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ ভাই। তারপরে এখানে একটা আছে সেম, দুটোটা সেম এই মডেলের আমার কাছে এখন বর্তমানে আপনার না 2-3-4টা আছে। আর এটাতে হলে এখানে একটা স্পট আছে, ঠিক আছে? আর ওটা তো কিন্তু কোনো স্পট নেই, এই স্পটের কারণে এটাতে আমি আর 2000 টাকা ডিসকাউন্ট, 33,000 ভাই। যেগুলোতে দাগ থাকবে এগুলো আমি ডিসকাউন্ট করবো, সমস্যা নাই। যেমন এটাতে একটু এখানে ডিসকাউন্ট আছে, দাগ আছে, ঠিক আছে? হ্যাঁ না, এটা বুঝারে দেখার উপায় নেই। দেখেন ডিজিটাল ইনভার্টার, এগুলো যারা বিদ্যুৎ কারেন্ট বিলের জন্য ভয় পায়, এগুলো হলে তাদের জন্য। এগুলো এটার আবার সব আছে। যেমন এটা আমি আসলে খুলে রাখছি কি জন্য, আপনারা যদি আপনাদের এটা দরকার না হয়, এটা খুলে রাখলে কিন্তু ডিপটা কিন্তু বড় হবে, এটা বোঝানোর জন্য। আর এটা দেখেন এখনো প্যাকেট করা, ঠিক আছে? এটা বোঝানোর জন্যই আপনাদেরকে এটা খোলা হয়েছে। এটা দেখেন একদম খুবই সুন্দর, একদম সব কিছু। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই একবারে কাগজ টাগজ সব কমপ্লিট। এই দেখেন অ্যারাবিয়ান, এটা হলো আপনার ইয়াটা হলো অ্যারাবিয়ান গিয়া, ঠিক আছে? এটা যদি কেউ নেয় ওই দাম সেমই থাকবে, এটা 32,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এগুলো দেখেন ভাই, এগুলো সেম একই মডেলের ভাই। এই ফ্রিজ কেউ দিতে পারবে না এখানে পুরো ভাটিয়ারিতে। হ্যাঁ শখের ফ্রিজ কম দামে এবং ডিজিটাল ইনভার্টার, এটা 100%। এটা মানুষের মুখে বললে হবে না, এটা লেখা ডাইরেক্ট প্রমাণ করে দিবে যে এটা কি ইনভার্টার ফ্রিজ। তারপরে এখানে এটা দেখেন ভাই পুরো সেই জোস। এই মালটা আমার কাছে আসছে কারণ এই দেখেন এখানে একটা ট্যাপ আছে, এখানে একটা ট্যাপ আছে। এটা কিন্তু দেখাই যাবে না, বুঝতেই পারবে না। হ্যাঁ বুঝতে পারবে না, এটা ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর অরিজিনাল ডিজিটাল ইনভার্টার টেকনোলজি স্যামসাং, 100% অরিজিনাল স্যামসাং। এই দেখেন ডিপ দেখেন আর নর্মাল দেখেন ভাই সেই ভাই। এই দেখেন আপনার এখানে কাগজ টাগজ সব কমপ্লিট একদম, মানে সব কিছু আছে। এই দেখেন এটা হলো ফ্রুট বক্স, এটা হলো আপনার ভেজিটেবল বক্স, ডিমের ট্রে, 12টা ডিম রাখতে পারবেন, কমপ্লিট সব দেওয়া ভাই। এটা এগুলো দেখার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা যদি কেউ নেয় এটার দাম পড়বে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, কুরিয়ার ভাড়া দিয়ে, মানে কুরিয়ার ভাড়া আমি দিব কিন্তু 5,000 টাকা অ্যাডভান্স, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার চ্যানেলের জন্য 33,500 টাকা। আচ্ছা আরো 500 টাকা কম, আরো 1,000 কম, 32,000 টাকা ভাই। এই ফ্রিজটা দেখেন কত বড় ওরে ভাই। ভাই এটা হলো 400 লিটার, হলো এটা হলো গ্লস ভলিউম, আর এটা নেট ভলিউম হলো আপনার 362 লিটারের একটা ফ্রিজ। দেখেন বর্তমানে হ্যাঁ চিক ভাই একদম দেখেন না, এটা সেই একটা কালার। দেখেন অরিজিনাল ডাইরেক্ট একদম অ্যালুমিনিয়ামের স্যামসাং লাগানো, আবার স্টিকার না, ঠিক আছে? এই দেখেন এটা হলো উপরটা ডিপ আর নিচেটা নরমাল। এটা দেখেন ভাই ভাই সেই ভাই সেই একটা ফ্রিজ দেখেন। এই দেখেন ভাই আরো আছে, আরো ধামাকা আছে, কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন দয়া করে। এই দেখেন এটা যদি কেউ নেয় ভাই ফ্রিজ থেকে, ভাই এটা নতুন ফ্রিজ না, এটা গোডাউনে আসলে না। এই ফ্রিজটা যদি কেউ নেয়, হ্যাঁ এটা মানে একদম সর্বোচ্চ সবকিছু ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা। 45,000 টাকা দিয়ে ভাই এত বড় ফ্রিজ ভাই পাওয়াটা এটা অনেক টাফ। হ্যাঁ এটা আমার চেয়ে অনেক বড়, দেখাই দেন, আমার চেয়ে অনেক বড় একদম। ভিতরে দেখেন আমার হ্যান্ডেল সিস্টেম খুবই সুন্দর একটা মানে লোক দেখেন। হ্যাঁ বিশাল ফ্রিজ, যারা স্যামসাং এর নন ফোর্স ফ্রিজ পছন্দ করেন এটা হলো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনার হলো কি স্যামসাং এর ফ্রিজের হাট, আমার দোকানটা হলো বর্তমানে। এখন এই ফ্রিজটা যদি 45,000 টাকা না, আপনার আলো জামান যদি চ্যানেলের নাম বলে, আপনার নাম বললেই আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 দিব। 40,000 এটা হলো ইলেকট্রা স্যামসাং এর, এটা হলো ফ্রস্ট। এই দেখেন এটা হলো উপরটা হলো নর্মাল, ঠিক আছে? যারা উপরে নর্মাল করছে এটা চাবি তালা চাবি ইউজার ম্যানুয়াল কমপ্লিট। এই দেখেন ড্রয়ারগুলো দেখেন একদম প্যাকেট করা ভাই, প্যাকেট, ঠিক আছে? এটা যদি কেউ নেয়, হ্যাঁ ওনারা আমি এই দেখেন এটা হলো সেভ পাওয়ার, ঠিক আছে? এটার যদি কেউ নেয় এটার দাম রাখবো
24,500 টাকা। 24,500 আলো জামান বললে 1,500 টাকা ডিসকাউন্ট, 22,500 টাকা। 22,500 টাকা কুরিয়ার উইথ কুরিয়ার ভাড়া। দেখেন আমি বলে এত বড় একটা ফ্রিজে কুরিয়ার ভাড়া কিন্তু প্রায় 2,800 টাকা ভাড়া, এটা ফ্রি থাকবে। তারপরে এখানে কিছু আছে, এগুলো দেখাই দেন। স্যামসাং ওর বাইরে দেখছি যে ওগুলো না এগুলো হলো অন্য মডেল, এটা হলো 8T33, এগুলোর মডেল হলো 8T33। এটা হলো দেখুন উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল, ঠিক আছে, একদম তালা চাবি সব কমপ্লিট আছে। এটা হলো ফ্রুট বক্স আর এটা হলো ভেজিটেবল বক্স, A to Z সব কিছু, ডিমের ইয়া থেকে বরফের ক্যাট থেকে সব কিছু কমপ্লিট আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটার দাম পড়বে কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে এবং এটার দাম পড়বে 25,500 টাকা। 25,500 আমরা চ্যানেল নাম বললে আর 500 টাকা ডিসকাউন্ট। এগুলো আবার ইনভার্টার না, কেন মিথ্যা কথা বলি বিক্রি করে লাভ নেই। তারপরে দুটোটা সেম প্রাইসে থাকবে। তারপরে এখানে আছে ভাই দেখেন, এগুলো হলো শেয়ারা ফ্রিজ। ওরে ভাই এগুলো কি ডাইরেক্ট ডিসপ্লে সহ ভাই, একদম ডিসপ্লেতে সব কিছু শো করবে। এটা হলো নন ফস্টের মধ্যে ডয়ার সিস্টেম। দেখেন ভাই, ওরে ভাই এগুলো কি এই দেখেন, এই বরফ এখানে দেখেন ভাই, ভাই সেই মানে সেই দেখেন বক্স ডুবে রাখছে সব। হ্যাঁ বক্সের মধ্যে নন ফস্ট, আচ্ছা বক্সের মধ্যে নন ফস্ট। এটা হলো উপরটা হলো নর্মাল, দেখেন আপনি ভাই সেই বলতে মানে প্যাকেট দেখছেন পলিটলি সব ডাইরেক্ট কমপ্লিট। যারা আসলে ফ্রিজ সম্পর্কে বুঝে তারা 100% এগুলো কিনবে। এটা দেখেন, এটার দাম বলতেছি একটু পরে। তারপর এখানে একটা আছে দেখেন, দুটোটা সেম। এগুলো আবার মেড কি জানেন ভাই, অরিজিনাল থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ডের। এটা স্যামসাং, দেখেন ডিপ কত বড়, বিশাল। একটাই তো মনে 30-40 কেজি হবে। হ্যাঁ একটা তো অনেক, এটাতে নাইলে আপনি 70-80 কেজি মাছ মাংস রাখতে পারবে। দেখেন একদম বিশাল বড় একদম ডয়ারগুলো। হ্যাঁ এগুলো A to Z সব কিছু কমপ্লিট আছে। দেখেন ইউজার ম্যানুয়াল সব, ডাবল পার্ট আছে। হ্যাঁ ডাবল পার্ট, একদম ইউজার ম্যানুয়াল সব কমপ্লিট। আবার এটাতে চাইলে আপনি আলাদা করে জিনিস রাখার জন্য এখানে সামনে একটা ইয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা যদি এই দুইটা থেকে যেটা নেক না কেন, এগুলোর দাম পড়বে আপনার 50,000 করে। 50,000 করে। আলো জামানের চ্যানেলের নাম বললে 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা ডিসকাউন্ট। এবং যে আমাকে প্রথমে ফোন করি যারা নিবে আপনার ভিডিও ছাড়ার পরে 1 ঘন্টার মধ্যে, তাদেরকে আমি আরো 3,000 করে ডিসকাউন্ট করে দেব। আরো 3,000 ডিসকাউন্ট, আরো 3,000, হ্যাঁ 42,000 করে। এবং এগুলার কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে আর 5,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। এখানে একটা আছে ওয়েস্টার্নের, ওয়েস্টার্ন ভাই, এগুলো হলো 100% ইম্পোর্টের, ঠিক আছে। এটা হলো 205 লিটারের, এটা হলো ইম্পোর্টের, ঠিক আছে। এগুলোর যে কম্প্রেসারগুলো আছে এগুলো হলো জ্যাসপারা, মেড ইন ইন্দোনেশিয়া। এগুলো যদি কেউ নেয়, এই ওয়েস্টার্ন এগুলো যদি কেউ নেয়, এটার দাম পড়বে কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটার দাম পড়বে একদম 22,000 টাকা, আর 500 টাকা কম, 21,500 টাকা। এটা এগুলো উইথ কুরিয়ার সার্ভিস। এটা আমার কাছে আর মাত্র আছে 17টা। তারপর ওয়েস্টার্নের এটা আছে, হ্যাঁ ওয়েস্টার্নের এইটা হলো 249 লিটারের, 249 লিটার। এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলো সেম মেড ইন ইন্দোনেশিয়া কম্প্রেসার থাকবে, ঠিক আছে। এগুলো হলো 100% ইম্পোর্টের। এগুলোর উপরটা ডিপ দেখেন ভাই, এটা নর্মাল থেকে কিন্তু ডিপ বড়, যারা ডিপ বড় খুঁজে তাদের জন্য। এটা পড়বে 23,000 টাকা, উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটাও সেম, হ্যাঁ। এটা হলো আরেকটা কালার, এই কালারটা খালি একটা আছে, এই কালারে আছে 4-5টা। তারপরে আমার কাছে এখানে আছে ওরিয়নের অ্যারাবিয়ান ডিজাইনের, যেটা কোম্পানির 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 200 টাকা কারেন্ট বিল, এনার্জি সেভিং সিস্টেম আছে এবং স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। হ্যাঁ ডাইরেক্ট গ্লাসের ভিতরে লেখানো, ঠিক আছে। এটা হলো এনার্জি সেভিং সিস্টেম, হ্যাঁ। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এখানে এগুলো কোম্পানি গ্যারান্টি করা মাল, এগুলো আর কমানো সম্ভব না। ডাইরেক্ট 12 বছরই পাবে। হ্যাঁ 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 5 বছরের হোম সার্ভিস গ্যারান্টি। একদম বাসায় বসে উনি যে বাংলাদেশের যে কোনো জায়গায় এটা সার্ভিস পাবে। আচ্ছা। তারপরে হলে ওয়েস্টার্নের একটা আছে, ওয়েস্টার্ন এটা আপনার হলো 238 লিটারের। এটা হলো উপরটা ডিপ, এই দেখেন এটা হলো এলইডি লাইট, ঠিক আছে। উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এগুলো এখন 4-5টার মতো আছে। এগুলো যদি কেউ নেয়, এগুলো পড়বে 25,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আজকে প্রত্যেকটা ফ্রিজের কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে এবং ওয়েস্টার্ন ফ্রিজগুলো যারা নিবে এদের 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি করে দিব। তারপরে হলো এখানে একটা ওরিয়নের ফ্রিজ আছে, এটা হলো 246 লিটারের। এটা হলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্টস গ্যারান্টি, 5 বছরের হোম সার্ভিস গ্যারান্টি বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা হলো গ্যারান্টি কার্ড। এটা 100% কোম্পানি এটা গ্যারান্টির কাজ করবে, না করলে এটা ফ্রিজের ডবল ড্যামেজ, ডবল দাম দেবে, ফ্রিজের ডবল দাম দেবে। এটা যদি কেউ নেয়, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এটার দাম পড়বে 30,500 টাকা, শুধু কুরিয়ার ভাড়া। আবার কেউ যদি এখানে আসি গাড়িতে করে নেয় 2,000 টাকা ভাড়া, তাহলে এটা হবে না, শুধু কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে এটা হলো সেম, এটা আরেকটা কালার। তারপরে এটা হলো অ্যারাবিয়ান ডিজাইনের 246 লিটার, আরেকটা এটা হলো অ্যারাবিয়ান ডিজাইন, কি সুন্দর। হ্যাঁ এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 31,500 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। তারপরে এখানে আরেকটা আছে, এটা হলো আপনার এই উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা হলো আপনার 246 লিটার,
এটা হলো আবার দেখেন, এটা হলো খুব সুন্দর একটা ফুল, ঠিক আছে, এটার দাম সেম থাকবে 30,500 টাকা। এটা হলো দেখেন ওরিয়নের আটা 270 লিটারের একটা ফ্রিজ। এটা হলো উপরটা ডিপ, দেখেন হ্যাঁ হ্যাঁ, উপরটা ডিপ আর নিচেটা নর্মাল। এটা 270 লিটার, কিন্তু এই সাইজের ফ্রিজটা কিন্তু খুবই চলে। হ্যাঁ, এটার আবার স্ট্যান্ড সব কমপ্লিট আছে, একদম পুরো দেখা যায়। হ্যাঁ, সবগুলো কমপ্লিট। এটা আবার রং দোনো দেখেন, খুব সুন্দর একটা মানে ডিজাইনটা এত সুন্দর ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা কুরিয়ার ভাড়া সহ 34,000 টাকা পড়বে। আর এটা হলো 285 লিটারের, এটা আপনার আগের ভিডিওতেও দেখছেন, ঠিক আছে। এই দুইটা কালার আছে, এগুলোর দাম পড়বে 35,000 করে, এবং কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। আর এটা সেম দাম থাকবে 34,500 টাকা। আপনার আগের ভিডিওতে যে দাম ছিল এই দাম সেম। তারপর এখানে আরেকটা আছে 270 লিটারের, এটা হলো ওই 270 লিটার, কিন্তু কালারটা হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন মানে স্টোন, হ্যাঁ হ্যাঁ জরির মতো, দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু অনেক মানে সর্বোচ্চ আমার দোকানে সেল এই কালারটা, বুঝছেন, অনেকে পছন্দ করে। এটা হলো উপরেরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল, ঠিক আছে। এটাও পড়বে 34,000 টাকা, উইথ কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে। এখানে একটা ইলেকট্রা আছে, স্যামসাংয়ের ইলেকট্রা। এটা হলো উপরটা হলো নর্মাল, হ্যাঁ, নিচেরটা হলো ডিপ। দেখেন কয়টা ডয়ার, 1 2 3 4 5 6টা ডয়ার, এবং দেখেন কাগজ টাগজ সব কমপ্লিট আছে, ঠিক আছে। দেখেন এখানে কাগজ টাগজ সব কমপ্লিট, কাগজ কমপ্লিট, সবই কমপ্লিট, স্টিকার সব দেওয়া আছে। হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে আপনার 27,000 টাকা। 27,000 টাকা না ভাই, এটা যদি কেউ নেয়, হ্যাঁ, এটা রাখবো 23,000 টাকা। 23,000 টাকা রাখার কারণটা আমি বলতেছি, কারণ এটা হলো আমার এটা 30-40,000 টাকা দামের ফ্রিজ। এই দেখেন, এটা দেখছেন এই গ্লাসটা একটু মানে না না, এটা ভেঙে গেছে, বুঝছেন। যার কারণে এটা আমি এত বিশাল ডিসকাউন্ট এই ফ্রিজটা দিচ্ছি। এটার দাম পড়বে 23,000 টাকা, এর চেয়ে আর কমানো যাচ্ছে না। এখানে ইলেকট্রার আর একটা ফ্রিজ আছে, এটা হলো আপনার উপরটা ডিপ, হ্যাঁ, এগুলো এবার ঢুকছে আর কি। এটা আগের ভিডিও তো আপনার সেম ছিল, এখন এটা আপনার উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা হলো আপনার 162 লিটারের, ঠিক আছে। 162 লিটারের, এটার দাম পড়বে 18,000 টাকা, উইথ কুরিয়ার ভাড়া ফ্রি। হ্যাঁ, আর এখানে একটা সিঙ্গারের ফ্রিজ আছে, হ্যাঁ, এটা হলো নন ফ্রস্ট, উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা একদম কমে দিয়ে দেবো ভাই। আপনার রেট কত বলেন? 5,000। এটা যদি কেউ নেয় ভাই, কুরিয়ার ভাড়া ফ্রি থাকবে 21,000 টাকা। 21,000। হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে একটা আছে, এটা হায়ারের, এটা লোগোটা পড়ে গেছে, ঠিক আছে। এটা হলো উপরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল, ঠিক আছে। 215 লিটার, এটা সব কিছু কমপ্লিট, খালি দুইটা পকেট মিসিং। এটার দাম পড়বে 19,000 টাকা। 19,000 টাকা উইথ কুরিয়ার ভাড়া ফ্রি। তারপর এখানে একটা আছে আপনার স্যামসাংয়ের, এবার হ্যাঁ, ওয়াশিং মেশিন 5 কেজি 700 গ্রাম, ঠিক আছে। এটা দিয়ে দেবো। এটা হলো এই সাইডে ড্রাই, এই সাইডে ওয়াশ, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 9,000 টাকা, কুরিয়ার ভাড়া ফ্রি।